কুরবানির ঈদের সময় একটি গুরুত্বপূর্ণ প্রয়োজনের নাম ফ্রিজ, যা আমাদের জীবনযাত্রাকে করেছে সহজ। তাই সবার খাবার ঘরেই এর অস্তিত্ব বিদ্যমান, কারণ এটি আমাদের খরচ, সময়, খাবার অপচয় ইত্যাদি বিরোধ করতে সাহায্য করে। ঘরে ফ্রিজ থাকলে আর বারবার বাজারে যাওয়ার তাড়া থাকে না। কিন্তু যেহেতু এই হোম অ্যাপ্লায়েন্সটি বারবার কেনা হয় না এবং যথেষ্ট ব্যয়বহুল, তাই আমাদের একটু বিচার বিবেচনা করে ব্যয় করা উচিত। সামনে কুরবানি ঈদ, এই সময় কোম্পানিগুলো অনেক রকম অফার নিয়ে আসে, তাই এত কোম্পানির ভিড়ে আপনার জন্য কোনটা দরকার তা জানতে হবে। ফ্রিজের সেরা মানের মধ্যে রয়েছে এলজি রেফ্রিজারেটর, ওয়ালপুল রেফ্রিজারেটর, স্যামসাং রেফ্রিজারেটর, সিঙ্গার রেফ্রিজারেটর, ওয়ালটন রেফ্রিজারেটর, ভিশন রেফ্রিজারেটর, কনকা রেফ্রিজারেটর, হায়ার রেফ্রিজারেটর, হিটাচি রেফ্রিজারেটর, র্যাঙ্কস রেফ্রিজারেটর, শার্প রেফ্রিজারেটর। এই সবকটি ফ্রিজই ব্র্যান্ডের দিকে হতে একটি আরেকটি হতে অতুলনীয়। তারপরও যে বিষয়গুলো নজর রাখতে হবে: বিদ্যুৎ সাশ্রয়ী কিনা। ফ্রিজ কেনার আগে খেয়াল করুন সেটি বিদ্যুৎ সাশ্রয়ী কিনা। এই ধরনের ফ্রিজ প্রতি মাসের বৈদ্যুতিক বিলের পরিমাণ কমিয়ে দেবে অনেকটাই। সেই সঙ্গে এগুলো পরিবেশ বান্ধব। ফ্রিজের কোয়ালিটির উপর নির্ভর করে সেটি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবে কি না। তাহলে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজ কীভাবে চিনবেন? যদি ফ্রিজের গায়ে একটি নির্দিষ্ট জায়গায় তারকা চিহ্ন দেওয়া থাকে, তবে বুঝবেন সেটি বিদ্যুৎ সাশ্রয়ী। এ ধরনের ফ্রিজের দাম তুলনামূলক কিছুটা বেশি হবে, তবে এটি পরবর্তীতে অতিরিক্ত বিল থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। ফ্রিজ কেনার আগে অবশ্যই এর কম্প্রেসার মান সম্পর্কে জেনে নিন, কারণ কম্প্রেসারের মান উন্নত হলে এটি বেশি ভালো কুলিং করতে পারবে। ভোল্টেজের উঠানামা হলেও ফ্রিজের কম্প্রেসার যদি ভালো হয়, তবে কুলিং ঠিকভাবেই হয়। তাই কুলিং সিস্টেম ঠিক রাখতে ফ্রিজের কম্প্রেসারের মান যাচাই করে নিন। ফ্রিজের আকার। ফ্রিজ কত বড় কিনবেন তা নির্ভর করছে আপনার চাহিদার উপর। যদি দরকার না থাকে, তবে খুব বেশি বড় ফ্রিজ না কেনাই ভালো, কারণ ফ্রিজ বড় হলে তাতে বিদ্যুৎ খরচও বেশি হয়ে থাকে। তাই ফ্রিজ কেনার সময় এর আকৃতির দিকে নজর দিন। দেখতে সুন্দর লাগছে বললে প্রয়োজন ছাড়া বড় ফ্রিজ কিনে ফেলবেন না। বিদ্যুৎ খরচটা এখানে বড় একটা ফ্যাক্টর মনে রাখবেন। ফ্রিজ কেনার আগে এই বিষয়ে খেয়াল রাখতে হবে, এই দুই ধরনের ফ্রিজের মধ্যে পার্থক্য রয়েছে। ফ্রস্ট ফ্রিজে বরফ জমে এবং নন ফ্রস্ট ফ্রিজে বরফ জমে না। নন ফ্রস্ট ফ্রিজে খাবার সতেজতা নষ্ট হয় না, তবে এ ধরনের ফ্রিজ তুলনামূলক বেশি। পাশাপাশি এটি বিদ্যুৎ খরচও বেশি হয়। এর তুলনায় ফ্রস্ট ফ্রিজের দাম কম হয়ে থাকে। যেসব স্থানে লোডশেডিং বেশি থাকে, সেখানে ফ্রস্ট ফ্রিজ বেশি উপযোগী। বরফ জমার কারণে এ ধরনের ফ্রিজ বেশি সময় খাবার ভালো রাখে। ধারণ ক্ষমতা সম্পর্কে জেনে নিন। ফ্রিজের আকার আর ধারণ ক্ষমতা কিন্তু এক নয়। ফ্রিজ বড় হলে যে তাতে বেশি খাবার রাখা যাবে এমন কোনো কথা নেই। আগে ফ্রিজের ধারণ ক্ষমতা বর্গ ফুট পরিমাপ করা হতো, তবে এখন তা লিটারে পরিমাপ করা হয়। তাই ফ্রিজের ধারণ ক্ষমতা কত লিটার তা জেনে নিন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন প্লিজ। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।